সকলকে জানাই দোল পূর্ণিমার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি সকলে খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। তাই নিয়ে চলে এলাম আরও একটা ভিডিও। আর আজকের ভিডিওর শুরুতেই একটা সুন্দর ওয়াটারফলস দেখালাম। তো সেখানেই আজকে আমরা যাব। আগে ঘরের কাজকর্ম কিছুটা কমপ্লিট করে নিই। আসলে আমরা হচ্ছি অতি উৎসাহী হুজুগে বাঙালি। তো যে কোনো একদিনের উৎসবকেও কিন্তু আমরা মোটামুটি ৩-৪ দিন ধরে এক্সটেন্ড করে নিই। এর মধ্যে সবচেয়ে এগিয়ে আছে হচ্ছে দুর্গাপুজো। মানে অফিসিয়ালি ৪ দিনের হলেও আমরা কিন্তু ওই ৭ দিন ধরে পালন করে থাকি। আবার কালীপুজোও কিন্তু নামেই একদিনের। আমরা সেটাকে ধনতেরাস, কালীপুজো, দিওয়ালি এরকম করে পালন করতে করতে মানে ভাইফোঁটা অবধি টেনে নিয়ে যাই। এরকমই একটা আমাদের দারুণ পছন্দের উৎসব হচ্ছে দোল। এটাও কিন্তু মোটামুটি ৩ দিনের হয়ে গেছে। মানে একদিন ন্যাড়াপোড়া, তারপরের দিন দোল আর তারপরের দিন হোলি। আর এই রঙের উৎসবে আমরা যে শুধুমাত্র নিজেরা মাতি তা নয়, ঘরের ঠাকুরদেরও কিন্তু ইনক্লুড করে নিই। তো আজকে তো হোলি, মানে মেনলি যেটা নন বেঙ্গলিরা পালন করে থাকে। আমাদের ছিল গতকাল দোল। গতকাল আর আজকের দুদিনই কিন্তু আমিও আমার ঘরের ঠাকুরদেরকে রং মাখিয়ে দিয়েছি। আর তারপরে ঠাকুরের পায়ে ঠেকানো সেই আবির দিয়ে নিজেরাও একটুখানি কিন্তু রঙিন হয়ে গিয়েছি। এই যে বাঙ্কু একদিন আগে কিন্তু কলেজ থেকে অলরেডি দোল খেলেই এসেছে। আজকে কেন জানি না রং মাখতে একটু লজ্জা পাচ্ছে। আর এই যে নানুকেও একটু রং মাখিয়ে দেওয়া হয়েছে সবাই মিলে। তবে নানুর চিন্তা হচ্ছে অন্য জায়গায়, যে আমাদের গালে মুখে যদি রং থাকে, আদর করতে গিয়ে সোনুবাবুদের গায়ে না সেই রংটা লেগে যায়। এই রঙের পর্ব শুরু হওয়ার আগেই কিন্তু রাতের রান্নার জোগাড়টা আমরা করে রেখে দিয়েছি। আজকের রাতের মেনু হচ্ছে খাসির মাংস এবং সেটার দায়িত্বে রয়েছে বাঙ্কুর বাবা। নিজে হাতেই কেটে কুটে সব কিছুর জোগাড় যন্ত্র করছে। সকালবেলার জলখাবারও আজকে দোকান থেকেই নিয়ে এসেছিল, আলুর পরোটা, ঘুগনি। তো আমাকে আর কিছু করতে হয়নি। আর পেটটাও যথেষ্ট ভর্তি হয়ে গেছে জলখাবার খেয়ে। মনে হয় না দুপুরবেলায় আর কিছু খাওয়ার দরকার পড়বে। তো যাই হোক, ঘরের কাজকর্ম তাড়াতাড়ি সব কমপ্লিট করে বেরিয়ে পড়লাম একটুখানি ঘুরতে। আমরা চলেছি আজকে থানসনিং ওয়াটারফলস দেখব বলে। মানে বাড়ি থেকে বেরিয়ে স্মিথ এরিয়া ক্রস করে আমরা সামনের দিকে আরও এগোচ্ছি। তো এই জায়গাটায় আগেও এসেছি ৩ বার, কিন্তু শেষ অবধি ওয়াটারফলসটায় পৌঁছতে পারিনি আর কি। আসলে রোড কন্ডিশন তো ভীষণই বাজে। আর লোকাল লোকজন না ঠিকমতো হিন্দি ইংলিশ কিছুই বলতে পারে না। ফলে প্রপার ডিরেকশনটাই কেউ দিতে পারেনি। আশা করি আজকে ঠিকঠাক পৌঁছতে পারবো, কারণ আজকে যাতে খালি হাতে ফিরতে না হয় সেই জন্য আজকে আমরা এসেছি বাড়ির ড্রাইভারের সঙ্গে। ওর নাম হচ্ছে লাবান, আর ও তো লোকাল ছেলে, সেই কারণে খাসিয়া ল্যাঙ্গুয়েজটা খুব ভালোভাবেই বলতে পারে। একে ওকে জিজ্ঞেস করে সুন্দরভাবে ও আমাদেরকে এগিয়ে নিয়ে যাচ্ছে ওয়াটারফলসের দিকে। তবে রাস্তার কন্ডিশন কিন্তু এখানে ভীষণই খারাপ। মানে রাস্তা নেই বললেই চলে। টোটালটা মেঠো পথ একদম। বর্ষাকালে তো আসা সম্ভবই না। গাছের বাড়ি খেতে খেতে চলো। আরে বাবা, খেয়েছি আঙুলে বাড়ি। মাঝখানে রাস্তা এতটাই সরু আর দুদিকে কাঁটা ঝোপঝাড়, সেগুলোর খোঁচা খেতে খেতেই আলটিমেটলি মানে আসল জায়গায় এসে পৌঁছে গেছি কিন্তু আমরা। ওয়াটারফলস অবধি নামার জন্য সিঁড়ি রয়েছে। তো গাড়িটা পার্ক করে রেখে সিঁড়ি ধরে আমরা নিচের দিকে নামা শুরু করলাম।
কটা সিঁড়ি গুনলি নাকি? বাঙ্কু জিজ্ঞেস করছিল 500-600 সিঁড়ি নয় তো এটাতেও আবার। কত সিঁড়িতে গোনা দেখেনি, কত মিনিটে পৌঁছে একটু দেখ। মেঘালয়ের অধিকাংশ ওয়াটারফলসে যেতেই কিন্তু বেশ কিছু সিঁড়ি অতিক্রম করতে হয়, হাজারখানেক সিঁড়িও কিন্তু ভীষণই কমন ব্যাপার। তবে এটা আশা করি খুব একটা বেশি সিঁড়ি নয়, 100-200 সিঁড়ি হবে হয়তো, তারও মাঝপথ অব্দি তো আমরা চলেই এসেছি, কিছুটা প্লেন জায়গা আবার নিচের দিকে নামতে হবে। আসলে যারাই ট্রেক করতে আসে ইউটিউবে ভিডিও দেয় সেগুলোতে কিন্তু মানে এক্স্যাক্ট কটা সিঁড়ি আছে খুব একটা কেউ বলে না। যাই হোক, ওয়েদার কিন্তু আজকে ভীষণই ভালো, বেশ চড়া রোদ উঠেছে। জলের আওয়াজ আসছে একটা। জলের আওয়াজ আসছে। না না, ওই তো নিচে জল দেখা যাচ্ছে, দাঁড়া। জল দেখা যাচ্ছে। ওই নিচে জল। ওই অবধি যেতে হবে? হ্যাঁ, ওই অবধি যাওয়া অসম্ভব। চলো। অসম্ভব বলে কিছু হয় না, মানে পুরোটাই সম্ভব। আগে তো অনেকবারই এরকম জায়গায় গেছি, তো এত দূর যখন আসতে পেরেছি ওয়াটারফলস অব্দিও পৌঁছবো। বর্ষার সময় এলে কিন্তু এই রাস্তার আলাদা বিউটি, তবে বর্ষার সময় আসাটাও ঝামেলা আছে, কারণ আসার রাস্তাটাই তো ভীষণ বাজে। ওই নিচে অবধি যাওয়া যাবে? যেতে হবে। উঠতে পারবো না। সিঁড়ি ক্রমশ সরু হয়ে যাচ্ছে। সিঁড়ি নয়, এটা একদম খড়াই সিঁড়ি। এটা ইয়ে করে নাও, তুই ধরে নামবি আর পাওয়া এরকম করে কাজ করে ফেলবি, কাজ করে পাওয়া ফেলবি। হ্যাঁ, একটা সোজা পা রাখার তো জায়গা নেই। হ্যাঁ, কাত কাত করে এরকম করে। চলো। কেন সব সিঁড়ি সামনে হেলানো? কাজ করে করে পাওয়া জলের আওয়াজটা। জানতে পারবি না এই সিঁড়িতে। দেখ তাকিয়ে একবার সামনে সিঁড়ি। এসে গেছি তো, আর বেশি না। সবাই এত লোক আসে, শেষ মুহূর্তে নামা এরকম। এত সরু সিঁড়ি। সিঁড়িগুলো নিচের দিকে একটা ঢল আছে, ওইটা মুশকিল করছে। না ধরে আর এখানে ধরার জায়গা নেই, দেখ। ওকে দেখ কোথায় চলে গেছে। না ওটা একটু খতরনাক। নিচে নেমে গিয়ে, হ্যাঁ এই তো এসে গেছি প্রায়। আমাকে কয়েকটা সিঁড়ি নামতে হবে, বাকিরা নেমে গেল। দেখি। ওয়াও, কি সব জায়গায় যে আমি নিয়ে আসি, পড়ে যাস না। ফাইনালি এলাম, বল কতবার মানে এসে এসে ফিরে এলি। বাহ, ভালো, কিন্তু জল থাকলে এটা দারুণ লাগবে। আহা, ভিডিও সূর্যের আলো পড়ে জলটাতে চিকচিক করছে, রিফ্লেক্ট করছে। জায়গাটা নোংরা করেছে, দেখ, প্লাস্টিক ফ্লাস্টিক ফেলে। বিউটিফুল। বর্ষাকালে আসতে পারবি না, মুশকিল আছে। ওই রাস্তাটা মুশকিল। তবে এবার চিনে গেলাম তো না পুরো। দেখি ধর। না না, সরু লাফাতে যাস না, ধীরে ধীরে আয়। নাম না। কত ঘাস দেখ এখানটা বাঙ্কু। যাওয়ার সময় নিয়ে যাবো খরগোশের জন্য। সেই নভেম্বর মাস থেকে তো কোনো বৃষ্টি নেই এখানে, মানে নওকালিকায় তারপরে সেভেন সিস্টার ওয়াটারফলস কোনোটাতে কোনো জল নেই। সেই অবস্থা এখানে কিন্তু অল্প হলেও জল আছে।
এত কম জল, তাও কিন্তু জলের ছিটেটা গায়ে লাগছে কি সুন্দর। বেশি জল হলে তো আরো মজা। লাভলি। কোথায় গিয়ে বসেছে? বাড়ির এত কাছাকাছি এত সুন্দর জায়গা ভাবাই যায় না। মানে আমাদের নংরি মিলসের বাড়ি থেকে এই জায়গার ডিস্টেন্স হচ্ছে ওই 20 কিলোমিটার মতন। স্মিথ এরিয়া ক্রস করে যে রাস্তাটা লাইট লুমের দিকে যাচ্ছে, মাঝখানে একটা থানসনিং বলে ভিলেজ পড়ে, সেই ভিলেজেই হচ্ছে এই থানসনিং ওয়াটারফলস। ওয়াটারফলসের নিচে জমা জলটার রংটা এত সুন্দর, আর কি পরিষ্কার স্বচ্ছ জল। জলের তলায় আবার ছোট ছোট মাছও রয়েছে কিন্তু অনেক। সেই ডাউকি বা সনং পেডংয়ের মতন একদম ক্লিয়ার ওয়াটার। অনেককেই কিন্তু দেখেছি যে ওয়াটারফলসের জলে স্নান করবে বলে আগে থেকে বেশ জিনিসপত্র গুছিয়ে নিয়ে আসে। তো আমাদের সেরকম প্ল্যান নেই, জলে পাটা ডোবাবো অ্যাটলিস্ট। ও কি ঠান্ডা জল! ভীষণই ঠান্ডা জলটা, কিছুক্ষণ পা ডুবিয়ে বসে থাকলে পাগুলো কিন্তু জমে একদম বরফ হয়ে যাবে। জানি না লোকজন কি করে ওয়াটারফলসের এত ঠান্ডা জলে স্নান করে যখন তখন। দারুণ মজা হচ্ছে কিন্তু এসব করতে, মানে আজকে আর বাড়ি ফিরে যেতে ইচ্ছেই করবে না এত সুন্দর জায়গা ছেড়ে। আসলে অনেক দিন পরে এত সুন্দর একটা জায়গায় এলাম আর কি। মাঝখানে চেরাপুঞ্জিতেও গেছিলাম, একটা ওয়াটারফলসেও বিন্দুমাত্র জল পাইনি। আসলে শীতকালটায় এতদিন ধরে একটা বৃষ্টিহীন অবস্থা চলে যে কোথাও ঘুরতে গিয়েই কিরকম একটা মানে স্যাটিসফ্যাকশন আসে না আর কি। যে যে বিউটিটা এই জায়গায় হওয়া উচিত ছিল হয়তো বর্ষার পরে, তার বিন্দুমাত্র শীতকালটায় পাচ্ছি না। পা দুটো এবার আমার কনকন করছে ঠান্ডার চোটে, মানে মনে হচ্ছে ফ্রিজ থেকে বের করা বরফ ঠান্ডা জলে পা ডুবিয়ে বসে আছি এতক্ষণ ধরে। পাহাড়টা জমে গেল রে। কি সুন্দর! আমি বসে গেছি। কি দারুণ লাগছে জায়গাটা এসে অনেকদিন বাদে। আরো জল থাকলে আরো ভালো লাগবে, তাও ঠিক আছে এখন। এই ওয়াটারফলসের জলটাই কিন্তু বাদিকটায় বয়ে যাচ্ছে একদম নদীর মতো হয়ে। জায়গাটা দেখলেই বুঝতে পারবে যে বর্ষাকালে যখন এখানে প্রচুর জল থাকবে তখন কিন্তু জায়গাটাকে আলাদা ধরনের একটা সুন্দর দেখতে লাগবে। দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড দাঁড়া। আমি কি যে ভীষণ সুন্দর এখানকার রক স্ট্রাকচারটা। ইচ্ছে করছিল ওয়াটারফলসের জলটা যেখানটায় নদীর মতন বয়ে যাচ্ছে বললাম সেদিকটায় মানে এগিয়ে যাওয়ার, তবে যারা স্নান করতে নামবে জলে, জলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতেই ওই দিকটায় যাওয়া সম্ভব, নয়তো কিন্তু আলাদা কোনো রাস্তা নেই। জানি না কোথা দিয়ে নামে, লোকের নামে দেখি।
যদিও জায়গাটা থেকে ফিরে যেতে একদমই মন চাইছিল না, তাহলেও ফিরে তো যেতে হবেই, সেই কারণে সিঁড়ি ধরে উপর দিকে ওঠা শুরু করলাম। এবার নামার সময় তো কোনো কষ্ট নেই, গড়গড় করে নেমে যাওয়া, ওঠার সময় কষ্টটা টের পাওয়া যায়। কটা হলো? 153টা হয়েছে। এই সিঁড়িগুলো যেগুলো একদম ঢালুগুলো না, ঢালুগুলো 153টা, এরপরেও ঢালু আছে কিছু। একটু দাঁড়িয়ে রেস্ট নিই। ঠিকই আছে মোটামুটি, খুব একটা কষ্টের কিছু নয়, তবে তাড়াহুড়ো করে ফেললে কিন্তু একটু হাঁপাতে হবে। কটা সিঁড়ি? মাঝের যে ইয়েটা ছিল ভিউ পয়েন্টটা মানে 210, কিছুটা প্লেন ল্যান্ড, তারপরে 75। বাহ, বোঝো কাণ্ড, এ আবার 1 2 3 4 করে সবকটা সিঁড়ি গুনেছেও, যা হিসাব দিল তাতেই তো দেখা যাচ্ছে যে টোটাল 285টা সিঁড়ি আর কি। আবার সেই খারাপ রাস্তা ধরে এগিয়ে যাচ্ছি, পুরো নৌকার মতো দুলতে দুলতে আর কি গাড়ি এগোচ্ছে। জায়গাটা কিন্তু আজকে আমার বেশ ভালোই লাগলো, তবে ট্যুরিস্টদের পক্ষে এই জায়গার সন্ধান পাওয়া কিন্তু খুব একটা ইজি ব্যাপার নয়। যারা আমরা মেঘালয়তে থাকি তারাই একমাত্র এই জায়গার সন্ধান পেতে পারি আর কি। বাইক নিয়ে অনেকেই ওয়াটারফলসটাতে যেতে দেখেছি, তবে আমার মনে হয় না স্ট্রং গাড়ি ছাড়া যে কোনো ছোট গাড়ির পক্ষে ওই রাস্তা ক্রস করা সম্ভব। অনেকদিন পরে একটুখানি বেশি হাঁটাহাঁটি হয়ে গেছে, তো এবার কফি খেয়ে গলাটা ভিজিয়ে নিতে হবে। চলে এসেছি দাফিবা রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটাকে তো আগে অনেকবারই আমার অনেক ভিডিওতে দেখিয়েছি। লাইটলুমের দিকে যতবারই এসেছি ততবারই এখানে এসে কফি খেয়ে গেছি বা খাবার দাবার খেয়ে গেছি, তো আজকে আর নতুন করে এটা সম্বন্ধে কিছু বললাম না সেভাবে। ভিউ পয়েন্টে বসে চলছে রোদ পোহানো। একটা বসন্তের গান গেয়ে দেবি নাকি? আসছে না, মানে আমার কফি পেয়েছি, গলা শুকিয়ে গেছে, কফি পেয়েছি, কফি খাওয়ার সঙ্গে বসন্তের গান এগুলো। ওনাদিকে কোনো পলাশ শিমুলের চিহ্ন মাত্র নেই, বসন্তের গান কোত্থেকে আসবে? তাহলে গাড়ি আজকে গৌহাটির দিকে ঘোরাতে বলবো নাকি একবার? একদম না, গুয়াহাটির দিকে যাবো উইকেন্ডের দিকে। আচ্ছা, ভদ্রলোকের এক কথা কিন্তু। উইকেন্ডে আজকে রোদের তেজটা এতই বেশি, একদম মাথা ধরে গেছে আমার। তবে এই জায়গাটা কিন্তু মেঘলা থাকলেই বেশি ভালো দেখতে লাগে। খাদের নিচ থেকে একদম মেঘগুলো উপর অব্দি উঠে আসে, দারুণ সুন্দর লাগে দেখতে। রোদের চোটে গাড়িতে এসে বসে পড়েছি, হাতের উপর এসে গেছে আমার কফি। কফিটা আর একটু স্ট্রং হলে ভালো হতো বোধহয়। যাই হোক, যা পাওয়া গেছে সেটা দিয়ে এনজয় করা যাবে। সব সময় তো দিনে রাতে লিকার চা খেয়ে ঘুরে বেড়াই, দুধ চাটা আজকাল আর খেতে ভালোই লাগে না, তবে কফিটা কিন্তু মন্দ লাগে না। না না, এই রোদ্দুরটা যেটা উঠেছে আর হাওয়াটা যেটা দিচ্ছে, এটা আমাদের কলকাতার শীতকালের 93-94 এর শীতকাল। বসে বসে মাঠে বসে বসে এই সাইডে মাদুর পেতে অঙ্ক করতাম বসে বসে। মাঠে অঙ্ক করতে? মাঠে মানে আমাদের বাড়ির পেছন দিকে মাঠ ছিল একটা ছোট্ট মতো, সেখানটাতে বাগানের পাশে, সেখানে মাদুর পেতে বসে অঙ্ক করতাম। আর গান চালানো থাকতো, ঠিক আছে, রেডিও কিছুতে গান, বা ছোট একটা আমার ওয়াকম্যান ছিল, একটা সোনির ওয়াকম্যান হোয়াইট কালারের, গান চলতো। আমি বসে বসে ভাবছি সেই সময় কি গান চলতো, ভাবতে ভাবতে হামেরাই প্যারকে গানটা চালিয়েছে। এই গানটা চলতো সেই সময়, হামেরাই কেউ রিলিজ করেছিল 93-94 এ। ওই গানটার সঙ্গে সঙ্গে এদের কি করে নাম টেপ রেকর্ডারে হামেরাই গান, টেলিপ্যাথি। আমি যে বসে বসে ভাবছিলাম, অঙ্ক করতাম, ঠিক এরকম ক্লাইমেট থাকতো, রোদ্দুরটাতে বসে অঙ্ক করতাম। কি গান? হামেরাই প্যারকে আমির খান আর কেউ জুই চাওলার সিনেমা ছিল। এখান থেকে শুধু কফিটাই খেলাম আর কি। তো এবারে ফিরতি পথে বাড়ির দিকে রওনা দেব।
তো খিদে কিন্তু অল্প অল্প পেয়েছে, দেখি পথে যদি আবার কোনো রেস্টুরেন্ট পাই সেখানে যদি একটুখানি লুচি তরকারি টরকারি জাতীয় জিনিসপত্র পাই তাহলে খাবো না হয়, কারণ লাঞ্চ তো সেভাবে আজকে করা হলো না। এই যে বাঙ্কু এবার শুরু করে দিয়েছে গাড়ি চালাতে। আসলে রাস্তা আজকে খালি খালি, হোলির দিন বলে বোধহয় লোকাল টুরিস্টরাও কেউ এদিকটায় আসেনি, আর আসাম থেকেও তো কেউ সাহস করেনি আজকে আর হোলির দিনে বেরোতে। তো যাই হোক, এবারে একটু কাজের কথা বলি, যে প্রথম থেকে এত দূর অবধি যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে বসে একটুও স্কিপ না করে দেখলে, যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটা আমার একটু ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। দাঁড়িয়েছি একটা রেস্টুরেন্টে খাবার খেতে, তো এখানে চলছে এখন হোলি খেলা। লুচি তরকারি খেতে ইচ্ছে করছিল, তো দোকানটায় পাওয়া গেল দেখে এখানেই দাঁড়ানো হলো, আর অর্ডার দেওয়াও হয়ে গেছে। অর্ডার রেডি হয়ে হাতে আস্তে আস্তে কিন্তু অলরেডি মানে রসগোল্লা চলে এসেছে হাতে। গাড়িতে বসে বসেই এসব খাবার দাবারগুলো খাচ্ছি, আর গাড়িটা দাঁড়িয়ে আছে রাস্তার ধারে। আশেপাশে কিন্তু জমজমাটভাবে মানে হোলি খেলা চলেছে। তো যাই হোক, এই ভিডিওটাকে আমি আর কন্টিনিউ করছি না, খুব তাড়াতাড়ি ফিরে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য টাটা, আর সঙ্গে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।